হাই বন্ধুরা, আমি সুচরিতাকে। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো এই শীতে। আমি তো খুবই ভালো আছি। তো আজ আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি উইন্টার স্পেশাল একটা ডিশ, সেটি হলো একটি স্যান্ডউইচ। তো আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি চকো স্মোকি স্যান্ডউইচ। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো উপকরণের জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি এখানে কি স্লাইস পাউরুটি। তারপরে আমি উপকরণের মধ্যে নিয়ে নিয়েছি এখানে আমুল বাটার, আর নিয়েছি ডেয়ারি মিল্ক চকলেট, আর নিয়েছি আমি এখানে ডেয়ারি মিল্ক চকলেট কিছুটা কাট করে নিয়েছি, আর নিয়ে নিয়েছি আমি এখানে চিনি। আর আমি উপকরণের মধ্যে নিয়ে নিয়েছি এখানে গরুর দুধ পরিমাণ মতো জাল দিয়ে। তো চলো আমি রেসিপিটা স্টার্ট করি। তার জন্য প্রথমে কী করব, বাটারটা ব্রেডে ভালো করে অ্যাড করে দেবো। তার জন্য আমি কী করলাম, বাটারটা নিয়ে নিলাম। এবার ছুরির সাহায্যে ভালো করে বাটারটা ছুরিতে নিয়ে নিচ্ছি। যেহেতু আমি ফ্রিজ থেকে ডাইরেক্ট নামিয়েছিলাম, তো প্রচণ্ড হার্ড ছিল তো বাটারটা। তো এইভাবেই আমি বাটারটাকে ব্রেডে ভালো করে মিক্স করে নেব। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি এভাবেই বাটারটাকে ব্রেডে কিভাবে মিক্স করে নিলাম একটি ছুরির সাহায্যে। তোমরা ঠিক এইভাবেই করে নেবে। এক এক আমি সব কটা ব্রেডের মধ্যে বাটার লাগিয়ে নিলাম। তো এবার আমি কি করব, চকো সিরাপ তৈরি করব। এর জন্য আমি কি করব, ডেয়ারি মিল্কটাকে আমি খালি কড়াইয়ের মধ্যে মেল্ট করে নিচ্ছি। তো আমি একটা খুন্তির সাহায্যে ভালো করে ভেঙে নেড়ে চেড়ে আমি একটা চকো সিরাপ তৈরি করে নেব। খুব ইজি একটা প্রসেস তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, তোমরা দেখে নাও। তোমাদের ঘরে যদি না থাকে চকো সিরাপ, তো তোমরা ঠিক এই পদ্ধতিতেই চকো সিরাপ তৈরি করে নিতে পারবে। তো আমি এইভাবে খুন্তির সাহায্যে ভালো করে ভেঙে চেড়ে তৈরি করে নিচ্ছি চকো সিরাপটা। তো এইভাবেই ঠিক চকো সিরাপটা যখন সম্পূর্ণ মেল্ট হয়ে যাবে, ঠিক এই পর্যায়ে তখন বুঝবে যে গ্যাস অফ করে দিতে হবে। তো আমি রীতিমতো নামিয়ে নিলাম। এবার আমি কী করব, এই যে বাটারে ব্রেড লাগিয়ে রেখেছিলাম, এটার মধ্যে আমি চকো সিরাপ অ্যাড করে দেবো। তো এটা চামচের সাহায্যে আমি অ্যাড করে দিচ্ছি চকো সিরাপটাকে। তো এইভাবেই আমি 3টে ব্রেড নিয়েছি যেহেতু আমার এই রেসিপিটার জন্য। তো আমি 3টে ব্রেডেই একে একে এইভাবে চকো সিরাপ অ্যাড করে দেবো। তোমরাও দেখতে পাচ্ছ ঠিক আমি এভাবেই অ্যাড করে দিচ্ছি। তোমরাও ঠিক এভাবেই কমপ্লিট করে ফেলবে এই রেসিপিটাকে। তো আমি এভাবেই একে একে সম্পূর্ণ অ্যাড করে দেওয়ার পরে আমি চলে যাব কি চকো চিপস অ্যাড করবো। যেহেতু আমার কাছে চকো চিপস ছিল না, সেহেতু আমি কিছু ডেয়ারি মিল্ক ছোটো ছোটো টুকরো করে কাট করে সেগুলোকে আমি চকো চিপস হিসাবে ইউজ করেছি আমার রেসিপির জন্য। তো এইভাবে আমি ধাপে ধাপে ব্রেডের লেয়ার সাজিয়ে ফেললাম। তো এবার আমি করব, কড়াইতে দুধ দিয়ে দেবো। তো অলরেডি দুধটা আমার জাল দেওয়া ছিল, তারপরে আমি জাল দেওয়া দুধটাকেই আবার একটু ফুটিয়ে নিচ্ছি। একটু ফুটিয়ে নেওয়ার পর আমি কি করব, আমি যে লেয়ারে লেয়ারে ব্রেড যে সাজিয়ে রাখলাম, সেই ব্রেডটাকে এরপর এই দুধের মধ্যে আমি ডুবিয়ে দেবো এবং কিছুক্ষণের জন্য ভালো করে ফুটিয়ে নেব। দুধটা ভালো করে ব্রেডে সোপ হয়ে যাওয়া অবধি ওয়েট করব। তো তোমরা ঠিক দেখতেই পাচ্ছ দুধটা ধীরে ধীরে ব্রেডে সোপ হতে স্টার্ট করেছে। তো সম্পূর্ণ দুধটা ব্রেড শুষে নেবে। তারপর কী করবো, আমি গ্যাসটাকে অফ করে দেবো। ঠিক এভাবেই আমি রান্নাটাকে কমপ্লিট করছি। তোমরা ঠিক এভাবেই গ্যাসের ফ্লেমটা একটু হাই বা মিডিয়ামে রেখে এটা করে নিও। তারপর আমি কী করছি, 1 চামচ বাটার অ্যাড করে দিচ্ছি। তো বাটারটা মানে অলমোস্ট এই হিটে মেল্ট হয়ে যাবে এবং খেতে খুবই একটা টেস্টি ফ্লেভার দেবে। এর জন্য উপর দিয়ে আমি একটা বাটার কিঞ্চিত অ্যাড করলাম। তো এইভাবেই ঠিক আমি দুধটাকে সম্পূর্ণ শুকিয়ে নিচ্ছি। তো মাঝে মাঝে বাটারটাকে আমি একটুখানি নেড়ে চেড়ে দিয়েছিলাম যাতে ভালোভাবে মেল্ট হয়ে যায় চটজলদি। তো এইভাবেই আমি কী করলো, আমার রেসিপিটা প্রায় শেষের পথে। তো দুধটাও শুষে এলো। এবার আমি গ্যাসটাকে কী করব, অফ করে দেওয়ার পালা। তো তোমরা দেখতেই পাচ্ছ এইভাবেই ধীরে ধীরে আমি এই রান্নাটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি। তারপরে আমি কি করব, গ্যাসটাকে অফ করে দেবো। আমার রান্না প্রায় কমপ্লিট। এরপর কী করব, নামিয়ে নিয়েছি আমি। তারপরে এটার মধ্যে পরিমাণ মতো চিনি অ্যাড করে দিচ্ছি। পরিমাণ মতো চিনি অ্যাড করে দিলাম এবং ওভেনের মধ্যে আমি একটা চামচ ভালো করে সেঁকে নিচ্ছি। এপিট ওপিট করে চামচ ভালো করে সেঁকে নিচ্ছি। এবার স্মোকি ফ্লেভার দেওয়ার জন্য এই চিনির মধ্যে এই গরম চামচ দিয়ে আমি আলতো আলতো করে টাচ করছি এবং ধোঁয়া উঠে যাচ্ছে এবং চিনিগুলো মেল্ট হয়ে যাচ্ছে, একটা স্মোকি ফ্লেভার দিচ্ছে।
তো এভাবেই আমি ব্রেডটার মানে রেসিপিটার নাম দিয়েছি যে স্মোকি স্যান্ডউইচ। তো তোমরাও চাইলে এই রেসিপিটা তৈরি করতে পারো। খুবই সুস্বাদু, খুবই দুর্দান্ত একটি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে আমি ছুরি দিয়ে কাট করে নিচ্ছি। এবার পরিবেশনের পালা। খেতে তো অসাধারণ হয়েছিল, তোমাদের কী আর বলবো। তো বাচ্চা থেকে বড় সকলের মন কেড়ে নেবে এই রেসিপিটা। তো উইন্টার স্পেশাল, তো গরম গরম উইন্টারে বানিয়ে ফেলো এই রেসিপিটা তোমরা। আশা করছি তোমাদের সকলে খুব খুব ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ডু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব টু মাই চ্যানেল। তোমরা সকলেই পাশে থেকো, সাথে থেকো। আশা করছি তোমাদের সকলের সাথে খুব শিগগিরই দেখা হবে। ততক্ষণে